এই যে প্রথমে সুতাটা এভাবে নিতে হবে, বড়শিটারে মনে করো এমনি ধরতে হবে। এই যে সুতাটা মিলাই ধরলে তাইলে এভাবে বড়শি গিরো দিতে হবে, এটা এভাবে বড়শি গিরো 3-4টা যা ইচ্ছা দিলাম। ওকে, টাইট, বেশ টাইট হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, তারপরে এটাকে এভাবে উল্টা দিক থেকে এখানে গিরাটা দিতে হবে। কোথায় লাগছে গিরা? দুঃখিত, গিরাটা এদিকে টাইট হয়ে গেছে, সমস্যা নেই। এটাকে এই ওই গিরোগুলো পার করে আই না এইখানে লাস্টে দিতে হবে। তারপর যখন আমি এই দুটাকে টানবো টাইট হতেই থাকবে হতেই থাকবে। ওকে, ওকে, বৃষ্টি শুরু থাকে লাস্টের টাইম মাথা ধরবো না। পাঁচ নাম্বারটা তারপর সেকেন্ড বর্ষিটার জন্য আমি এখান থেকে কেটে নিই। সুতার এই শর্ট মাথাটা হাতে নিতে হবে। ওকে, তারপর বড়শিটাকে কিন্তু এভাবে ধরতে হবে, না গিরে দিতে পারবো না, অনেক দেরি। সেট ওকে, তারপর এটাকে এভাবে রেখে এটাকে ওকে। একদম স্ট্রেট, দেখছো? এটাই হচ্ছে বড়শি বান্ধার আদর্শ নিয়ম নাকি? জি, অনেকে অনেকভাবে বাঁধে। যেগুলো মেন্টাল বসে আছে মাথার মধ্যে রিং থাকে আর কি, আংটার মতো, ওগুলো বাঁধা আরো সহজ, অন্য পদ্ধতি আছে। 1 2 3 4 5 জোড়া হয়েছে এখানে। হ্যাঁ, মানে সুতার মাথাটা কোন সাইডে দিয়ে একটু মাথাতে দিয়েছি লাস্টেরটা। সমস্যা নেই, একটা হয়েছে যে কোনো জায়গার থাকলে সেটা সুজিত।